নমস্কার, আমি ডক্টর অভিক ঘোষ, হোমিওপ্যাথি ডক্টর। আজকের আমাদের বিষয় হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। প্রচণ্ড হাঁচি হওয়া, নাক থেকে অঝরে জল বেরোনো এবং সেভারাল টাইমস স্নেজিং, সঙ্গে মাথা যন্ত্রণা থাকতে পারে, চোখ লাল হয়ে যায়। ব্লাড যদি টেস্ট করা হয় তাহলে আইজি লেভেল অনেক হাই পাওয়া যায়। পেশেন্টের প্রচণ্ড ডাস্ট অ্যালার্জিও থাকতে পারে এর সঙ্গে। আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন, কিশোর দাস, বয়স 27 বছর। নমস্কার ডাক্তারবাবু, আমি কিশোর দাস। বিগত আমি মোটামুটি 3 বছর যাবৎ এই অ্যালার্জির সমস্যা নিয়ে ভুগছি। আগস্ট মাস নাগাদ আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু তার আগে পর্যন্ত আপনি বলেছিলেন যে 6 মাসের মধ্যে আপনি কেসটাকে কমিয়ে দেবেন অনেকটা। তা 6 মাস পরে আমি আজকে এসেছি, যদিও সম্পূর্ণ আমি একদম মুক্ত অ্যালার্জি থেকে। যখন আমি প্রথমে এখানে এসেছিলাম তার আগে আমার যে সমস্যাগুলো হতো, আমি যখনই আর কি রাস্তায় যখনই বেরোতাম, তা গাড়ির যে ধুলোবালি যেগুলো নাকে যেত, সকালবেলা যদি আমি বেরোতাম, রাত্রেবেলা আসলে আমি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতাম না। প্রচণ্ড জল পড়তো নাক থেকে, নাক ব্লক থাকতো, নিঃশ্বাসই নিতে পারতাম না। সবসময় গাল দিয়ে নিঃশ্বাস নিতাম। কোনো কিছু খাওয়ার সময় ওর যে গন্ধ, সেটা আমার নাকে আসতো না। আর সবসময় মনে হতো যেন একটা সাইড, আমার নাকের একটা সাইড পুরোটাই ব্লক থাকতো সবসময়, বেশিরভাগ সময়। আর রাত্রেবেলার দিকে পুরোটাই বন্ধ হয়ে যেত, মুখ থেকেই নিঃশ্বাস নিতাম বেশিরভাগ সময়। আর সবচেয়ে বেশি সমস্যা হতো বর্ষার সময়, মানে বর্ষার পরেই, মানে যদি একটা বর্ষা হতো তারপরেই আমি মোটামুটি নাক থেকে জল পড়া, হাঁচি কাশি 2 দিন পর পরই এই সমস্যাটা হতো। তা প্রথম যেবার আমি ওষুধ নিয়েছিলাম, 1 সপ্তাহ খাওয়ার পর থেকে সমস্যাটা অনেকটাই কম ছিল, গ্যাপটা অনেকটা কম হয়ে গেছিলো। যেমন আগে যেমন ছিল ধরুন মানে 3-4 দিন পর পরই সমস্যাটা হতো, তা সেটা এখন মোটামুটি ওই 1 সপ্তাহ ওষুধ খাওয়ার পর থেকে মাসে 1বার কি 2বার এরকম হতো। তা পরপর আমি কন্টিনিউয়াসলি খেলাম। তা এখন এই তো 6 মাস পরে। তার আগে যে চোখ চুল, না, আমি তো 6 মাস আগেই বন্ধ করে ফেলেছি। 6 মাস, 4 মাস আগেই বন্ধ করে দিয়েছি। তা মোটামুটি 2 মাস পরে যে ডোজটা আমি খেলাম, এই 2 মাস যাবত যে ডোজটা খেলাম, সেটাতে পুরোটাই, মানে সত্যি কথা বলতে এখন অ্যালার্জি সমস্যাটা নেই বললেই চলে। হ্যাঁ, কিন্তু 3 বছরের জিনিস তো, 3 বছরের জিনিস সবসময় মনে একটা আশঙ্কা থাকে যদি ফিরে আসে। সেই জন্য আমরা এটাকে বুস্টার ডোজ হিসেবে দেখব। আমরা একটু পাওয়ারগুলো বাড়াবো। আমরা ওষুধ দিয়েছিলাম, যেহেতু অঝরে নাক থেকে মাথাটা নিচু করলেই নাক থেকে জল পড়তো, কি প্রচন্ড জল। এই সিমটমসের বেসিসে কিন্তু এলিয়াম সেফা খুব ভালো কাজ করে। এলিয়াম সেফা 200 আমরা ব্যবহার করেছিলাম, আমরা দিনাদিন রেজাল্ট পেয়েছি। এবং পেশেন্ট তো দেখছেন যে আমাদের কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট 6 মান্থ চলার পরে পেশেন্ট 4 মাস ওষুধ খায়নি এবং আজ বলছে যে আজও শেষ অনেকটাই ভালো আছে। এবং তার প্রবলেম একদমই আছে কি? প্রবলেম বলতে একদমই নেই, মানে একদমই প্রবলেম নেই। তো তবুও একটা মনে একটা ভয় থাকবে। এখন যেহেতু বর্ষার সিজন, আমার তো আমি শুধু ওয়েট করছিলাম বর্ষাটার জন্য, কারণ আমার যেহেতু বর্ষার পরেই সমস্যাটা বেশি হতো। এখন আমি বৃষ্টিতেও ভিজতে পারি, সত্যি কথা বলতে। বৃষ্টিতে ভেজার পরেও আমার মানে যে নাক ব্লকেজ ভাবটা, সেটা আমার মোটেও নেই। আর জল পড়া তো নেই ধরতে গেলে। সুতরাং জিনিসটা পুরোপুরি কিওর হিসেবেই দেখা হবে। যেহেতু আমরা একটা গ্যাপ দিয়ে বিনা ওষুধে চলতে পারি, হোমিওপ্যাথির মজাটাই হচ্ছে এখানে যে ওষুধ করার পরে, ওষুধ খাওয়ানোর পরে যখন পেশেন্টকে রিলিফ দেওয়া হয়, সেই রিলিফ দেওয়ার পরে মেডিসিন ছাড়া যদি পেশেন্ট চলতে পারে, তাহলেই সেটা হোমিওপ্যাথির সার্থকতা। ভালো থাকবেন, নমস্কার।